হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে দারুণ একটি ইসলামিক অ্যাপ্লিকেশন শেয়ার করব। তো অনেকদিন থেকে যারা ইসলামিক রিংটোন খুঁজতেছেন, তো তাদের জন্য একসঙ্গে অনেকগুলো ইসলামিক রিংটোন একটি অ্যাপসের সঙ্গে পরিচয় করে দিব। তো যে অ্যাপসটির মাধ্যমে আপনারা সরাসরি ইসলামিক রিংটোন আপনাদের ফোনে সেট করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই ইসলামিক রিংটোন অ্যাপসটি আমরা যখন প্রথমে ওপেন করব, তো প্রথমবার ওপেন করার সময় আমাদেরকে পারমিশনগুলো অ্যালাউ করতে হবে। তো আপনারা পারমিশনগুলো অ্যালাউ করবেন। তো পারমিশন অ্যালাউ করার পর এই অ্যাপটির হোম পেজ হবে ঠিক এরকম। তো এখানে অনেকগুলো রিংটোন রয়েছে। তো আপনারা এখান থেকে প্লে করে শুনতে পারেন। তো আপনারা এইভাবে প্লে করে শুনতে পারেন। তো যে রিংটোনটি আপনাদের পছন্দ হবে বা যে রিংটোনটি আপনাদের ভালো লাগবে, তো সেই রিংটোনের পাশে আপনারা দেখতে পারবেন একটি সেটিংস আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আমরা অল রিংটোন সেট করব। তো এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে সেট অ্যাজ রিংটোন, এই অপশনটায় ক্লিক করব। তো ক্লিক করার পর আপনাদেরকে প্রথমবার অ্যাপসটিকে একটি পারমিশন দিতে হবে। তো এখানে ওপেন সেটিংস এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই অপশনটি অফ থাকবে, তো এখানে অন করে দেবেন। দেন আপনাদের কাজ শেষ। এখন আপনাদের এই রিংটোনটি কিন্তু সেট হয়ে গেছে। তো এখন আমরা জানবো এই অ্যাপসটিকে কীভাবে ইনস্টল করতে হয়। তো এই অ্যাপসটিকে ইনস্টল করার জন্য আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে টাইপ করবেন ইসলামিক রিংটোন। তো ইসলামিক রিংটোন লিখে সার্চ করবেন। তো ইসলামিক রিংটোন লিখে সার্চ করার পর ঠিক এরকম অনেকগুলো অ্যাপস আপনারা পেয়ে যাবেন। তো প্রথম যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি আপনারা ওপেন করবেন। দেন এই অ্যাপসটির লোগোটি হবে ঠিক এরকম। তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি আপনারা ওপেন করবেন। তো আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং দরকারি দুটো ভিডিও ডিসপ্লেতে দেওয়া হলো। যদি ভালো লাগে ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।